আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকল ভালো আছো। আজকে আমি একটা কুইক রেসিপি বানাইমু। এটা সকালের নাস্তা বা বিকালের স্ন্যাক হিসেবেও খাওয়া যাইব। একটা বাটির মাঝে আমি 2 কাপ আটা লই লইছি আর একটু লবণ, তো এটারে মিক্স করে লইলাম। এরপরে আমি পেঁয়াজ ফলা দিলাইছি আর ধনিয়া পাতা ফলা। এটারে মিক্স করার পরে আমি পানি দিলাম, পানি দিয়ে মিক্স করলাম পরিমাণ মতো, যতটুকু পানি লাগে। আমি 2 কাপের মতো পানি ইউজ করছি। আমি এটার মাঝে কোনো জাল দিছি না, আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন। পানি দিয়া বালা মিক্স করার পরে একটা ডিম আমি এটার মাঝে ভাঙ্গা দিলাইমু। ডিম দিয়ে আবার বালা মিক্স করা লাগবো। মিক্স করার পরে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখতে পারা বেশি ঘনও নয়, পাতলাও নয়। একটা ননস্টিকের তাওয়া লইছি, এটার মাঝে আমি আগেই অয়েল একটু ব্রাশ করে লইছিলাম। এরপরে ব্যাটারটা দিলাইছি, দেওয়ার পরে 1 মিনিটের মতো কুক করবো। এরপরে আমি এটা উল্টায় দিলাইছি, দেয়া অন্য সাইড আবার 1 মিনিটের মতো কুক করবো। এর মাঝে একটু আমি অয়েল ইউজ করছি। এরপরে দেখতে পাররা কীরকম ক্রিস্পি ক্রিস্পি লাগে। খুব কম সময়ে সকালে একটা নাস্তা বা বিকালের স্ন্যাক্স রেসিপি আমার হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কইরো, শেয়ার কইরো। থ্যাংক ইউ ফর ওয়াচিং।